আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্সিটি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট থাকে, অনেক বন্ধুরা পিসি বিল করতে গেলে অনেক প্রবলেমে পড়ে যান। 30,000 টাকার মধ্যে একটা পিসি বিল করতে পারেন না, অনেক টেনশন পড়ে যান। আমাদেরকে অনেক টেনশন ফিল করতে হয় তাদেরকে রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য। যাদের বাজেট 30,000 টাকার আশেপাশে এবং ফিক্সড বাজেট 32,500 টাকা, এই ধরনের একটা বাজেট করেছেন, 30,000 টাকা পকেটে ছিল বাট টেনে টুনে হয়তো আরও 2500 3,000 টাকা ম্যানেজ করে ফেলেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে, খুবই স্পেশাল একটা ভিডিও হবে। 32,650 টাকা দিয়ে আজকে অফারটা নিয়ে আসছে আপনাদের জন্য। আপনাদের পছন্দের AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে, যেহেতু অনেকে এই ধরনের বাজেট পছন্দ করেন, এটা পিসি বিল করতে যান, এবং যারা এই ধরনের বাজেট পছন্দ করেন তাদের টেনশনটা দূর করার জন্য আজকে অফারটা নিয়ে আসছি। ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে আপনাদের 5600G জাতীয় প্রসেসরটা দিয়ে। তো বন্ধুরা, এই 32,650 টাকার মধ্যে এই প্রসেসরের সাথে অন্যান্য কী ভালো ভালো কম্পোনেন্ট রেখেছি সবাই চলুনটা দেখে আসি। AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসিবিলে রেখেছি। সিসকোর 12 থ্রেড প্রসেসর, 9 MB ক্যাশমির রেডিওনে গ্রাফিক্স আপনারা এই প্রসেসরে পেয়ে যাবেন। 3 বছর ওয়ারেন্টি থাকবে। অরিজিনাল একটা প্রসেসর হবে, যদিও এই প্রসেসরের প্রাইসটা অলমোস্ট আজকে 12,800 থেকে 13,000 টাকার মধ্যে চলে এসেছে, বাট আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে অনেক ভালোবাসা দেওয়ার জন্য এবং সর্বনিম্ন যে প্রাইসটা সেটাই দেওয়ার জন্য, যাতে করে আপনার প্রাইসটা এফোর্ড করতে পারেন। খুব ভালো একটা প্রাইসিং করে AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা এই পিসিবিলে ইনক্লুড করেছি। প্রসেসরের পাশাপাশি খুব দানাটা মাদারবোর্ড দিয়েছি, যেহেতু আমি বাজেটটা আপনাদের নাগালের মধ্যে রাখতে চেয়েছিলাম এবং পারফরমেন্সটাও ভালো রাখতে চেয়েছিলাম। আর যেহেতু এই ব্র্যান্ডের মাদারবোর্ডটা খুবই ভালো একটা মাদারবোর্ড, বায়োস্টারের A520MT এই মডেলের মাইকিউরেসের মাদারবোর্ড দিয়ে আজকে অফারটা নিয়ে আসি। আপনারা সবাই অবগত, বায়োস্টার হচ্ছে কান্ট্রি ভার্জন হচ্ছে তাইওয়ান। সো তাইওয়ান কান্ট্রি ভার্জন যে কোনো ধরনের প্রোডাক্টই অনেক ভালো হয়। আর যেহেতু কান্ট্রি অফ অরিজিনটা অনেক ভালো তাইওয়ান, সো আপনি নিশ্চিন্তে বায়োস্টারে এই মাদারবোর্ডটা পিসিবিলে ইনক্লুড করে নিতে পারেন। আপনারা এই মাদারবোর্ডটাতে একটা NVMe স্লট, 2টা RAM স্লট, HDMI এবং BGA পোর্ট পেয়ে যাবেন। অফিসের একটা মাদারবোর্ড হবে, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি কিংসপ্যাক ব্র্যান্ডের, কিংসপ্যাকের 8GB 32 মেগাহার্টসের DDR4 একটা র্যাম দিয়ে আজকে এই অফারটা আজকে নিয়ে আসছি। সুন্দর রেড হিটসিং সহ এই র্যাম রেডি করা আছে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে। এবং আপনারা 2,000 থেকে 2,200 টাকার মধ্যে এই র্যামটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। খুব ভালো একটা র্যাম হবে, পারফরমেন্স অনেক ভালো থাকবে, কমপ্লেন নাই বললেই চলে। যেহেতু বাজেট কম, কমপ্লেন কম, লাইফটাইম ওয়ারেন্টি, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে কিংসপ্যাকের 8GB 32 মেগাহার্টস র্যাম ইনক্লুড করতে পারেন। আমরা করেছি আজকে। খুব চমৎকার একটা NVMe দিয়েছি স্কোয়াল ব্র্যান্ডের, স্কোয়ালের 256GB একটা NVMe দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি বন্ধুরা। এইটার কান্ট্রি ভার্জন হচ্ছে তাইওয়ান। আর একটু আগেও বলেছি যে তাইওয়ান কান্ট্রি ভার্জন সব প্রোডাক্টই অনেক ভালো হয়, ম্যানুফ্যাকচারটা অনেক ভালো হয়। আর স্কোয়ালের 256GB NVMe দিয়ে আজকে পুরো অফারটা নিয়ে আসছি। খুব ভালো রেসিপি পাবেন, অফিসিয়াল একটা NVMe হবে, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজেট ফ্রেন্ডলি একটা NVMe হবে। সব কিছু মিলিয়ে আমরা আজকে অফারে স্কোয়ালের 256GB NVMe ইনক্লুড করেছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, বাজেটটা বাড়াতে চাইনি। অনেক ইউজারের 8GB কেসিংয়ের কোনো চাহিদা থাকে না, পারফরমেন্সটা ভালো রাখতে হবে এই ধরনের চাহিদা থাকে। অনেকে এই ধরনের পিসি দিয়ে ফ্রিল্যান্সিং করবেন, গেমিং করবেন, বাট 8GBর কোনো চাহিদা নাই, তাদের কথা চিন্তা করে বাজেটটা কাট করে আমি এই কম্পিউটার কেসটাতে অফারটা নিয়ে আসছি। সুন্দর কিউট একটা কম্পিউটার কেস হবে বেলোটপ ব্র্যান্ডের, বেলোটপের BT B200CW এই মডেলের মাইকিউরেস একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। হোয়াইট একটা কম্পিউটার কেস হবে, স্লিম একটা কম্পিউটার কেস হবে, এবং সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এই কম্পিউটার কেসটা ইনবিল পাওয়ার সাপ্লাই সহ রিয়াল 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এই কম্পিউটার কেসের সাথে পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 2500 টাকার আশেপাশে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি পিসিবি ব্র্যান্ডের, পিসিবির 22 ইঞ্চি বর্ডার সহ একটা মনিটর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। 5,600 থেকে 700 টাকার মধ্যে আপনারা এই মনিটরটা পেয়ে যাবেন। 1 বছর ওয়ারেন্টি থাকবে। লুকসটা অনেক সুন্দর, পারফরমেন্স অনেক ভালো, HDMI BGA পোর্ট পাবেন, HDMI কেবল সাথে থাকবে, 1 বছর ওয়ারেন্টির সাথে থাকবে। সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি iMac-এর KM760। সুন্দর একটা গেমিং কম্বো সেট হবে কিবোর্ড মাউসের সাথে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা 32,650 টাকা আজকে এই পিসির বাজেট হয়েছে। যাদের এই ধরনের বাজেট আছে চোখ বন্ধ করে চলে আসবেন এই পিসিটা নেওয়ার জন্য। অনেক সুন্দর করে গুছিয়ে ভালো প্রাইসিং করে আপনাদের জন্য অফারটা নিয়ে আসছি। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে আমার কাছে চলে আসবেন পিসি নেওয়ার জন্য। আর আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ারের মাধ্যমে অর্ডার করে এই পিসিটা নিতে পারবেন, অথবা যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরি নিতে পারবেন। যারা ইউনিভার্স টেকনোলজি 2.0 এই দুইটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন বাট এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক নতুন নতুন ইনফরমেশন পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।